হয় নাই হয় নাই হয় নাই বুটে নরম লম্বা শ্বাস ভিতরে পুরো ছাড়েন নরম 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 পা উঠান পা উঠাই দে লম্বা শ্বাস পুরো বাইর লম্বা শ্বাস পুরো আউট জিজি ধরে থাকে নরম আবার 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 নরম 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 দেখেন নরম ধরেন এখানে সোজা আইয়া ওদিক করেন না ঠিক না নরম ব্যথা ভাই দেখে ভাই নরম করে মাথা ব্যথা করে হ্যাঁ না কমছে গাড়ে ব্যথা গাড় ঘুরান তো ঘুরান চারিদিকে উপরে তাকান ফুটছে না নরম উপরে ওদিকে উপরে নরম সোজা নরম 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 শরীর নরম করেন হাতটা ছাড়বেন না খালি শরীর নরম করে রাখেন হাঁটেন তো পায়ে কোন জায়গায় ব্যথা করে দেন তো আছে কিনে এখন আছে জিজি ধরা হ্যাঁ হয়েছে মাথা ব্যথা নাই মোটেও নাই ওকে দাঁড়ান